Welcome everyone to our US Food Mart. আশা করি সবাই ভালো আছেন and রেগুলার আমাদের ভিডিওসগুলো দেখছেন। যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, এরকম ইনফরমেটিভ অনেক ভিডিওর জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে আমাদের US Food Mart'ের ইউটিউব চ্যানেলটি। প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিওস কিন্তু আপনাদের জন্যই আপলোড করে থাকি। সো অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের মানবদেহের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভিটামিন সি এর একটি ফুড সাপ্লিমেন্ট, যেটা কিনা আমাদের ইমিউনিটি বাড়ানোর পাশাপাশি আরও অনেক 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 ফিজিক্যাল হেলথের জন্য বেনিফিটেড হয়ে থাকবে। আজকের এই প্রোডাক্টটি হচ্ছে সরাসরি ইউএসএ থেকে ইম্পোর্ট করা ওয়ান অফ দ্য বেস্ট সেলিং ব্র্যান্ড এবং মোস্ট ওয়ান্টেড একটি ব্র্যান্ড, ওয়ালগ্রিনস এসেনশিয়াল ব্র্যান্ডের। এই ভিটামিন সি হচ্ছে ইমিউনিটি হেলথের জন্য, পাশাপাশি এখানে আপনারা পাচ্ছেন ন্যাচারাল রোজ হিপস এটার মধ্যে আছে এবং এটি হচ্ছে 500 mgর একটি পুরো কন্টেইনার, যেখানে আছে 400 ট্যাবলেট। ডেইলি আপনাদেরকে জাস্ট একটা করে খেতে হবে। সো অবশ্যই নিজেরাও খাবেন এবং নিজেদের পরিবারকেও কিন্তু সুস্থ রাখার জন্য প্রতিদিন একটি করে ভিটামিন সি এর ফুড সাপ্লিমেন্ট দিবেন। ভিটামিন সি ফুড সাপ্লিমেন্ট হচ্ছে আমাদের বডি টিস্যুগুলোকে গ্রোথ করতে এবং ডেভেলপমেন্ট করতে সাহায্য করে। পাশাপাশি এখানে যেহেতু ন্যাচারাল রোজ হিপস আছে, এই দুটির সমন্বয়ে কিন্তু আপনার হেলথের জন্য এটা অনেক বেশি ভালো কাজ করবে। আমাদের বাত ব্যথা, জয়েন্টের ব্যথা অথবা হচ্ছে জয়েন্ট ড্যামেজ হতে আমাদের প্রোটেক্ট করবে। যাদের ঘন ঘন ঠান্ডা লেগে থাকে, ঠান্ডার সমস্যা আছে, তাদের কিন্তু ঠান্ডার সমস্যাও দূর করবে এই ভিটামিন সি রেগুলার খাওয়ার মাধ্যমে। অনেক সময় আমাদের ক্ষত কিন্তু শুকাতে বা সারাতে অনেক সময় লাগে, কিন্তু যারা কন্টিনিউয়াসলি ভিটামিন সি এর ফুড সাপ্লিমেন্ট খাবেন তাদের কিন্তু যে কোনো ধরনের ক্ষত খুব দ্রুত সেরে যাবে। এবং আমাদের যাদের দাঁত এবং হাড় একটু দুর্বল, এই ভিটামিন সি সাথে যেহেতু এখানে আছে ন্যাচারাল রোজ হিপস, আমাদের বোনস অ্যান্ড টিথ কিন্তু মজবুত করতে সাহায্য করবে। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের মানব দেহের যে বডি সেলগুলো আছে সেগুলো রিপেয়ার হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। সো এই ফুড সাপ্লিমেন্টের মাধ্যমে আমাদের রেগুলার যে বডি টিস্যুস বা বডি সেলগুলো আছে সেগুলো হচ্ছে গ্রোথ, ডেভেলপমেন্ট এবং রিপেয়ার করতে সাহায্য করবে এই ফুড সাপ্লিমেন্টটি। এছাড়া আমরা সবাই জানি যে ভিটামিন সি কিন্তু আমাদের স্কিনকে লাইটেন, ব্রাইটেন, গ্লোয়ি খুব সুন্দর রাখে, স্কার, স্পোর, অ্যাকনি দূর করে। পাশাপাশি যাদের হচ্ছে চুল পড়ার সমস্যা, চুল পড়া দূর করবে, চুল পড়া বন্ধ করে চুলকে ঠিক করবে এবং ঘন, মজবুত, সুন্দর করতে সাহায্য করবে এবং শাইনিও করতে সাহায্য করবে। অনেকেরই আছে ডাল হেয়ার, সো তারা প্রতিদিন একটা করে ভিটামিন সি এর সাপ্লিমেন্ট খাবেন। অ্যান্ড যারা জানেন তাদেরকে বলে দিই এবং যারা জানেন না তাদের জন্য বলে দিই, আমরা সবাই কিন্তু আমাদের ফেসে এক ধরনের তারুণ্য ফিরে পেতে চাই, যেটা কিনা বয়সের সঙ্গে সঙ্গে হারিয়ে যায়। স্কিনের গ্লোকে ফিরে পেতে হলে আপনাদের খেতে হবে ডেইলি একটা করে ভিটামিন সি এর এই সাপ্লিমেন্ট। ভিটামিন সি হচ্ছে আমাদের অ্যান্টি এজিংয়ের কাজ করে, এজিং প্রসেসকে ডিলে করতে সাহায্য করে। ইমিউনিটি বুস্ট আপ করার পাশাপাশি হচ্ছে আমাদের স্কিন এবং হেয়ারের জন্য কিন্তু বিশেষভাবে কাজ করে থাকে। এছাড়াও হচ্ছে মানবদেহে স্ট্রোকের ঝুঁকি কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়, ব্লাড প্রেশার ম্যানেজ করে এবং ব্যালেন্স করে এবং প্রতিদিনের টায়ার্ডনেস এবং ডিপ্রেশন দূর করে, কাজে এনার্জি দেয় এবং খুব ভালো ঘুম হতেও কিন্তু সাহায্য করে এই ভিটামিন সি সাপ্লিমেন্ট। সো যারা সবসময় অনেক বেশি টায়ার্ড থাকেন বা ডিপ্রেশনে আপনারা ভুগেন, তাদের সবাইকে বলবো আপনারা অবশ্যই ভিটামিন সি সাপ্লিমেন্টটা খাবেন, যার ফলে আপনাদের টায়ার্ডনেস কমে যাবে, কাজে এনার্জি পাবেন, ডিপ্রেশন দূর হবে এবং খুব ভালো ঘুম হবে। এবং আপনি এবং আপনার পরিবারও সুস্থ থাকবেন যদি ডেইলি একটা করে ভিটামিন সি ফুড সাপ্লিমেন্ট খেতে পারেন। এর ফলে হচ্ছে আপনাদের ইমিউনিটি বাড়বে, যে কোনো ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আপনাদের বাড়তে সাহায্য করবে। এবং আমাদের পেটের ভিতর নানান রকমের ব্যাকটেরিয়া বাস করে, ভিটামিন সি খাওয়ার ফলে ব্যাকটেরিয়াগুলো মারা যাবে এবং যে কোনো ধরনের রোগের হাত থেকেই কিন্তু আপনারা মুক্তি পেতে পারবেন। সো আপনি এবং আপনার পরিবার সবাই সুস্থ থাকুন ওয়ালগ্রিনস এসেনশিয়ালের ভিটামিন সি ইমিউনিটি হেলথের এই সাপ্লিমেন্টের মাধ্যমে, যেটি কিনা সরাসরি আমেরিকা থেকে ইম্পোর্ট করা হয়েছে এবং ওয়ার্ল্ড ওয়াইড সবাই কিন্তু এই সাপ্লিমেন্টগুলো খেয়ে সুস্থ আছে এবং আমেরিকানরা কিন্তু আমাদের হেলথের জন্য এই সাপ্লিমেন্টগুলো বানিয়েছে। এগুলোতে হার্মফুল কোনো ধরনের আর্টিফিশিয়াল ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়নি। সো আপনারা পারচেস করতে হলে চলে আসবেন আমাদের ইউএস ফুড মার্টে। শপের অ্যাড্রেসটা কিন্তু অলরেডি আমাদের ভিডিওর নিচে স্ক্রিনে অ্যাভেলেবেল করে দেওয়া আছে, অথবা অনলাইন অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে আপনাদের জন্য আছে আমাদের কুরিয়ারের বিশেষ ব্যবস্থা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।